খাসির যে কালার হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে। তো বিশাল কালার, কালার যা অবস্থা, রেস্টুরেন্টে আরো ভালো কালার হয়নি। যা খাসির মাংসের টেস্ট হয়েছে, ভাত শেষ হয়ে গেছে। না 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 না, মটনের সাইজটা দেখছো? সিদ্ধ হয়েছে তো ভালো। ওই যে খাসি মাংস খেয়ে দেখি কেমন সিদ্ধ হয়েছে। সবশেষে একটা নতুন জিনিস দিচ্ছি গো, খেয়ে বলো। খেয়ে বলতে হবে, তারপরে আমি বলবো যে এটা কি। তাই তো? আর একটা জিনিস বাকি রয়ে গেল, কি? এই গরমে গোল্ড হলে তো ভালো হতো। কোল্ড ড্রিঙ্কস। বাবা, আবার কোল্ড ড্রিঙ্কস। এরকম চাটনি মাখি মাখি ভাত খেতে হবে। দারুণ স্বাদ, পোড়া আমের চাটনি।